আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। EXPERTGSM থেকে আপনাদেরকে স্বাগতম। সো আমার সামনে এটা দেখেন ভিভো আপনার 21 এই ফোনটি আমরা আগেই খুলে রেখেছি এই কারণে যে আমাদের ভিডিওটি বেশি লং না হয়ে যায়। আপনারা জানেন ডেডবুট রিপেয়ার করতে গেলে ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। তাই কারণে আমরা সম্পূর্ণ সেটআপটি আমরা খোলায় নিছি আগেই, যে শর্টকাটে যে আমাদের ভিডিওটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, আপনাদের সামনে আমরা করতে পারি। সো আমার ফোনটি চালু হইতেছে দেখতেছেন, এটা অ্যান্ড্রয়েড ভার্সন আপনার 12 আছে এখন বর্তমানে। সো আমরা এই সেটটি টেস্ট পয়েন্টের মাধ্যমে আমরা ফ্ল্যাশ করতে পারি না, তাই কারণে আমাদের এই সেটটি খোলা আর এই সেটটি কাজ আপনাদের কাছে নিয়ে আসলাম। আপনারা যদি টেস্ট পয়েন্টের মাধ্যমে অথবা সিম2 আনলক টুলসের মাধ্যমে যদি ফ্ল্যাশ করতে যান, ওই ক্ষেত্রে আপনাদের অ্যান্ড্রয়েড ভার্সন যদি 12 হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনাদের ফোনটি ফ্ল্যাশ নেবে না। ঠিক আছে, ইউএসবি দেখবেন পায় আবার দেখবেন ছেড়ে দেয়, পায় আবার ছেড়ে দেয়। এই কারণে আপনারা সম্পূর্ণভাবে ফোনটি ফ্ল্যাশ করতে পারেন না। সো এটা অ্যান্ড্রয়েড ভার্সন আমরা 12 আছে, এটারে আমরা 11তে নিয়ে আসবো। সো যারা অ্যান্ড্রয়েড ভার্সন 12 থেকে 11 নিতে যাচ্ছে, ডেট করে ফেলাইছেন, সো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনার সেটি না চালু করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সেটি কন্ট্যাক্ট করে কুরিয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ করে দেব, সম্পূর্ণ ফোনটি আমরা আপনাকে কমপ্লিট করে দিব। আপনার সিকিউ উড়াবেন না, এএমসি উড়াবেন না, আমরা আইএসপির মাধ্যমে সম্পূর্ণ ফোনটি আপনাদেরকে চালু করে দেব। সো আপনারা দেখতেছেন অ্যান্ড্রয়েড ভার্সন 12 আছে, আপনারা দেখছেন যে অ্যান্ড্রয়েড ভার্সন 12, যে অ্যান্ড্রয়েড ভার্সন 12 সেটটি আমরা এটারে ডাউনগ্রেড করে আমরা 11তে নিয়ে আসবো। সো যারা ডাউনগ্রেড করতে যায় সিএমটির মাধ্যমে, যে কোনো থার্ড পার্টি টুলসের মাধ্যমে আপনারা ডাউনগ্রেড করতে যায়, আপনারা ডেট করে ফেলাইছেন, সো উঠে না। আপনার যেমন ডেটটি আপনাদের স্ক্যান ফাইলের মাধ্যমে ডেট হয়ে যাবে, আপনারা দেখবেন ইউএসবি পাবে না। এই সেটের এটা কমন একটা রোগ, আর এই রোগটি এখন বর্তমানে অ্যাভেলেবেল হইতেছে আস্তে আস্তে। সো আপনারা যদি ফ্ল্যাশ করতে গেলে আমাদের মিডিয়াটেক ফোনগুলো আমরা জানি যে, আমরা সবাই জানি টেকনিশিয়ানের কাজ, যারা ফ্ল্যাশ করেন, ফ্ল্যাশের কাজ নিয়ে সবসময় ফ্ল্যাশের কাজ দেন, ঠিক আছে, ওরা জানেন যে মিডিয়াটেক পোর্ট হলো, আপনার যদি ফ্ল্যাশ থেকে যদি আমরা ফ্ল্যাশ করতে গেলে যদি সেট ডেড হয়ে যায়, তাহলে আমাদের মিডিয়াটেক পোর্ট পাইলেও পাবে, ঠিক আছে না। কিন্তু এই সেটে এখন বর্তমান ভার্সনের এই সেটগুলা যদি আপনার মিডিয়াটেক ফোন ডেট করে ফেলান সফটওয়্যারের মাধ্যমে, আপনার ফাইলের মাধ্যমে যদি ফোন ডেট করে ফেলান, তাহলে আপনাদের ইউএসবিও কাজ করবে না। ওই ক্ষেত্রে আপনারা ইউএফআই ইজি জেরক্সের সাপোর্ট নিতে হবে। সো আমরা এই সেটটি আপনাদেরকে দেখালাম অ্যান্ড্রয়েড ভার্সন 12, আমরা এটা 11 করব। আমরা এই সেটটি সম্পূর্ণ খুলে আমরা আইএসপি করব, ঠিক আছে। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আমরা এটারে আমরা ইউএসবি দিয়ে অনেক চেষ্টা করছি, ইউএসবি দিয়ে আমরা কোনো মুহূর্তে এটা আমরা ফ্ল্যাশ করতে পারি নাই, ঠিক আছে। এই যে আমরা দেখেন ইউএসবি আমাদের হাতে আছে, আমরা এখন আপনাদেরকে ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করে দেখানোর চেষ্টা করব, কিন্তু আমরা এটা আপনাদেরকে দেখাবে কারণেই যে আপনারা বিশ্বাস করেন যে ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করা সম্ভব না, ঠিক আছে। ফোন অটোমেটিক্যালি চালু হয়ে যাবে, ওয়ান পুট পাবে, সেকেন্ড পুট চালু হয়ে যাবে, ওয়ান পুট পাবে, সেকেন্ড পুট চালু হয়ে যাবে। সো আমরা এভাবে কয়েকবার ট্রাই করলাম, কয়েকবার ট্রাই করার পরে আমরা সেটটি খোলার জন্য প্রস্তুত নিলাম, যে আমরা এই সেটটি খুলে ডাউনলোড করব। আমরা এই সেটের আরও কয়েকটা কাজ করছি, এই কারণে আমাদের সাহস হয় যে আমরা এই কাজগুলো নিতে, ঠিক আছে। আপনারা যারা এই কাজটি নিচ্ছেন অথবা ডেট করে ডাউনলোড করতে যা ডেট করে ফেলাইছেন, আপনারা উড়াতে পারতেছেন না কোনো মুহূর্তে, ঠিক আছে। আশা করি এই ভিডিও দেখলে আপনারা এই সেটটি অনায়াসে উড়াতে পারবেন, অনায়াসে, কোনো কথা হবে না, একদম অনায়াসে আপনারা এই সেটটি তুলতে পারবেন। সো এই ভিডিওটা যদি আপনারা ফুলফিল দেখেন নাটা নিয়ে, সো আমরা কয়েকবার চেষ্টার ফলে আমাদের ইউএসবিটিতে আমরা ফ্ল্যাশ করতে পারলাম না। আমার টেস্ট পয়েন্ট দিয়ে ফ্ল্যাশ করলাম, ফ্ল্যাশ করতে পারি না, টেস্ট পয়েন্ট দিয়ে ফ্ল্যাশ করলাম, সময় সে ডেড হয়ে যাবে, ঠিক আছে। আমরা এটা অনেক চেষ্টা করছি, ঠিক আছে। এই কারণে বলছি, টেস্ট পয়েন্টে আপনাদের ফ্ল্যাশ নেবেন, ফট করে ছেড়ে দিবে, আর আপনাদের ইউএসবি পাবে না, আপনি অনেক কষ্ট করবেন ইউএসবি পাওয়ার জন্য। হয় কি হলো, ইউএসবি পাইতেছে না কেন, অনেক চেষ্টা করেও আপনি ইউএসবি পাবেন না, ঠিক আছে। এই সেটে এখন আপডেট একটি এটা এটা ইউএসবি আপনাদের ডেড হয়ে গেলে ইউএসবি পাবে না, এটা আমি আগেও বললাম। সো আমরা তারপর এটা খোলার জন্য প্রস্তুত নিলাম।
আমরা এটা এখন খুলবো, ঠিক আছে। এই দেখেন এটা সম্পূর্ণ মাদারবোর্ডটি আমি খুলতেছি, আপনারা সুন্দর করে এটা খুলে নেবেন, ঠিক আছে। প্যানেলগুলা খুলবেন, উপরে যেই কার্বন যেই পেপারটা আছে এই পেপারটা তুলবেন, তোলার পরে সুন্দর করে আপনারা এটারে খুলে তারপর আইএসপি করবেন। সুন্দর করে খুলে আইএসপি করলে আপনাদের কাজটি খুবই হবে। আপনারা এই যে সিপিইউ আর ইএমসি মাঝখানে আপনাদের যে আছে আপনারা দেখতেছেন যে গ্যাপ আছে, এই গ্যাপের মাঝখানে সো আপনারা এটারে সুন্দর করে খুলে নেবেন। পরিষ্কার করে খুলে নেওয়ার পরে ইএমসি আর হলো যে সিপিইউ এর মাঝখানে আপনার দুইটা জাম্পারিং করা লাগবে। এই দুটো জাম্পারিং হলো আপনার সিএনডি আর হলো যে ডাটা জিরো। এই দুইটা করতে যায় অনেক সময় আপনাদের লাইন কিন্তু উঠে যায়, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। অনেক সময় আপনারা যদি এটার উপরে যে পেজটা আঠা আছে, এই পেজটা যদি আপনারা কোনো দাড় কিছু দিয়ে যদি আপনারা পরিষ্কার স্কেচ উঠে যায়, যদি পরিষ্কার করতে যায়, যদি আপনারা যদি লাইন মিস্টেক করেন হয়ে গেল, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইএমসি উঠাতে হতে পারে, ঠিক আছে। আর এই প্ল্যানটা সুন্দর করে কেটে নেবেন, প্ল্যানটা সুন্দর করে উঠাবেন না। ফুল প্ল্যানটা উঠালে আপনার মাদারবোর্ডটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতে হবে, ঠিক আছে। আপনার সুন্দর করে ওটারে তুলে নেবেন, ঠিক আছে। আপনার সুন্দর করে প্ল্যানটা তুলে নেবেন, এই যে এইভাবে আমি যেভাবে কাটতেছি এভাবে সুন্দর করে কেটে, ঠিক আছে। আপনারা জায়গা করে নেবেন যে আপনাদের স্পিডে টানতে যে আপনাদের সহজ হয়ে যায়, ঠিক আছে। সম্পূর্ণভাবে সুন্দর করে জায়গা করে নেবেন, ঠিক আছে। জায়গা করে নেওয়ার পরে আপনারা সুন্দর করে তারপরে আপনারা আইএসপি করবেন, ঠিক আছে। আইএসপিটি করবেন এমন তার দিয়ে, যে তার দিয়ে আমাদের এএমসি নিচে বল উঠে গেলে, সিপিইউ হোক এএমসি হোক, যে আমরা মাদারবোর্ড থেকে যে আমাদের বল যদি উঠে যায়, আমরা যে চিকন তার দেওয়া কাজটি করি, ঠিক আছে, জাম্পারিং তার দেওয়া, ওই চিকন তার দেওয়া আপনারা করে নেবেন। যদি আপনারা এই চিকন তার দিয়ে যদি করেন তাহলে আপনাদের জাম্পারিংটি ওই জায়গায় বসাইতে আপনাদের খুব সুবিধা হবে, জাম্পারিংটা ওই জায়গায় বসানোর জন্য, ঠিক আছে। এতটা সুবিধা হবে যে আপনারা আপনারা এই চিকন তার দিয়ে জাম্পারটি করে নেবেন। সুন্দর আমাদের জাম্পার করা হয়ে গেল, আমরা জাম্পারের ভিডিওটা আপনাদের দেখালাম না, অনেক লম্বা হয়ে যাবে দেখে, ঠিক আছে। আমার জাম্পারটি হয়ে গেল। আমরা এই যে আমি যেভাবে জাম্পার করছি, এই যে হেডার পিনে কিছু কথা বলি। এই যে হেডার পিন আছে, এই হেডার পিনে আমি জাম্পারিং করবেন, যারা না আছে তারা তো মিনিমালি আমরা যেভাবে জাম্পার করি ওইভাবে করবেন, আর না হলে হেডার পিনের মাধ্যমে জাম্পার করলে আরো ভালো হবে, ঠিক আছে। এই যে আমরা জাম্পার করলাম, করে তারপর আমরা ইউএফআইতে চলে আসলাম, ঠিক আছে। ইউএফআইতে চলে আসলাম, আমরা ইউএফআইতে আইসি কি করলাম, এটা আমরা ফরম্যাট দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা আগেই বললাম যে ফরম্যাট দিয়ে দিলাম। আপনারা যারা ভুক্তভোগী, আপনারা স্ক্যানার খাওয়াইতে গিয়ে আপনাদের সে ডেটকে ফেলাইছেন, ঠিক আছে, ইউজই পায় না, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। আমরা ফরম্যাট করে দিলাম, ফরম্যাট করে দিয়ে আপনারা দেখেন আমরা কিন্তু এটারে আগেই আমাদের ক্লিন করে নিলাম, ঠিক আছে। আমাদের আরপিএমপি ক্লিন করে নিলাম, আমাদের আরপিএমপি আমরা ক্লিন করবেন। এই দেখেন আমি কিন্তু আরপিএমপি ব্যাকআপও রেখে নিছি, আপনারা কিন্তু দেখতেছেন, ঠিক আছে। আরপিএমপি ক্লিন করে নিলাম, আরপিএমপি ক্লিন করে নেবেন আপনারা। আরপিএমপি ক্লিন করবেন, ক্লিন আগে আপনারা বুট 1 বুট 2 তারপরে যায় আপনার ইএক্সটি সিএক্সটি, ঠিক আছে। এই তারপরে আমরা ইউজার ডাটা, এগুলো আপনার ব্যাকআপ নিয়ে নেবেন। যষ্ট ব্যাকআপ কিন্তু আপনার নিতে হবে ভাই, যদি আপনার ব্যাকআপ না নেন তাহলে কিন্তু এই ফোনটা আপনার তুলতে পারবেন না, ঠিক আছে। ব্যাকআপ নেবেন, ব্যাকআপ নেওয়ার পরে তারপর আপনার আরপিএমপি, তারপরে যে ভিডিওটা আমি যেভাবে খাওয়াইতেছি, ঠিক আছে, ইএক্সটি তারপরে যাই বুট 1 বুট 2 এটা খাওয়াবেন। খাওয়ানোর পরে এই যে দেখেন আমাদের যে পার্টিশনটা এখন আসলো, এই যে ইনফরমেশনটা আমি আপনাকে দেখাই, ঠিক আছে। এই যে ইনফরমেশন এই 2, ঠিক আছে, এই 2 ইনফরমেশন যতক্ষণ পর্যন্ত আপনাদের না আসবে এতক্ষণ পর্যন্ত আপনার ফোনটা রান করতে পারবেন না, ঠিক আছে। 0x02, ঠিক আছে। এটা নিয়ে আপনারা সম্পূর্ণ এইভাবেই করবেন, ইউজার ডাটা খাওয়াবেন, ঠিক আছে।
সরি বুট 1 বুট 2 আর EXT CXT এই দুইটা খাওয়ানোর পরে আপনাদের যে ইনফরমেশনটা আছে আমার কম্পিউটারে UFI তে এই ইনফরমেশনটা দিয়ে চেক করবেন। চেক করার পরে ঠিক আছে আপনারা এই দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ সবকিছু হয়ে গেল। এখন আমরা সিম2 দিয়ে ফ্ল্যাশ করলাম। ঠিক আছে, আপনারা অনেক কথা নাও বুঝতে পারেন, যদি না বুঝেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ কথাগুলো আপনাদেরকে সম্পূর্ণ টিপসটা আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সো এখন দেখছেন আমাদের ফ্ল্যাশ নিচ্ছে। ঠিক আছে, আমাদের ফ্ল্যাশ নিচ্ছে দেখেন, বুট 1 ডান। ঠিক আছে, দেখেন এখন আমাদের সম্পূর্ণ ফ্ল্যাশটা নেবে। এখন আমরা একটু ফুল ফ্ল্যাশটা নেওয়া। সো আপনারা দেখতেছেন যে আমাদের ফ্ল্যাশটি সম্পূর্ণ নিল। এখন আমরা ফোনটি চালু করব। ঠিক আছে, আমরা এখন ফোনটি চালু করব। আইএসপি খুলে আমরা ফোনটি এখন চালু করলাম। ঠিক আছে, দেখেন ইনশাআল্লাহ দেখেন আমাদের ফোনটি চালু হয়ে গেছে। আপনারা যদি এই ধরনের ভুক্তভোগী থাকেন তাহলে কমেন্ট করবেন যে ভাই আমিও এটা অনেকই করছি। আমরা কিন্তু আমাদের পাশে ভাইটাই কিন্তু এই ফ্ল্যাশ কাজ করতে যায় একটা সে ডেট করে ফেলাইছে। উনি কিন্তু একটা মাদারবোর্ড জরিপানাও দিচ্ছে। ঠিক আছে, কাস্টমার জরিপানা দিছে। ঠিক আছে, অনেক গাইগিচ্ছে হয়েছে। আপনারা যদি এটা এই প্রবলেমটা যদি সলভ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো করে দেখেন, আমি আশা করি আমার এই ভিডিওর ভিতরে আপনারা আপনাদের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। ঠিক আছে, যাক তারপরে আমরা আইএসপি করলাম। আইএসপি করে তারপরে যে সরি আমাদের ফ্ল্যাশটি ডাউন হয়ে গেছে। এখন আমরা আপনাদের দেখাবো। ঠিক আছে, দেখেন আমাদের ফোনটি সম্পূর্ণ চালু হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।